তোমার নাম কি? ময়না। মিঠু। ময়না। মিঠু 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 ময়না। মিঠু মিঠু। কিছু বাজিগার রয়েছে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা বিশেষ করে এখানে লুটিনে বেশ কিছু বাজিগার মানে এলবিনো দেখতে পাচ্ছি। আছে, টিসিবি আছে। এগুলো বয়স কেমন এবং প্রাইসটা একটু বলেন। টিসিবির জোড়াটা একদম সুন্দর একটা পাখি। বয়স কেমন ভাই এটা? 2 বছর ওভার। 2 বছর ওভার। ঘরে ছেলে না ইনশাআল্লাহ হবে। হবে আশা করা যায়। বয়স কেমন? বয়স হবে আপনার 40। কেমন যাচ্ছেন? আর পিস? আর পিস কত? 13,000। রানিং পিয়ার 13,000 টাকা। আর এখানে জাবা দেখতে পাচ্ছি, হোয়াটগুলো কেমন যাচ্ছে? সাদাগুলো 1500 করে পার পিস। আর ব্ল্যাকটা 1200। সানকোনোর সানকোনোর একটা ডিএনএ রানিং মেল। ময়না। খবর তো ময়না। মনা মনা এটা মনা ময়না। মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু শালিক পাখি রয়েছে। আসলে শালিক পাখি কথা বলতে পারে, আপনারা চাইলে ট্যাম করাতে পারেন। এখানে রয়েছে আরেক পিস চঞ্চল, খুবই অ্যাক্টিভ। ভাই এটা বয়স কেমন? এটা হচ্ছে বৈশাখের বাচ্চা ভাই। বৈশাখের কেমন যাচ্ছেন প্রাইসটা? এটার দাম চাচ্ছিলাম 7,000 টাকা। 1,800। আর কোকাটেলটা 7,000 টাকা। তো আর আমার খরচই লাগবে। দিলাতে দাদা কি মুরগি? আর লুটিনো রেড আই বাজিগার কেমন চাচ্ছেন? 1400 টাকা জোড়া। 56 73 56। লোকেশন কোথায়? ভাইয়ের নামটা কি? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইউটিউব পাখি চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম, অভিনন্দন এবং শুভেচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসলাম টঙ্গী বাজার পাখি এবং কবুতর হাটে। তো টঙ্গী বাজার পাখির হাটটি প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটে ক্রয় বিক্রি হয়। তো এই হাটে প্রচুর পরিমাণে দেশি বিদেশি পাখি ক্রয় বিক্রি হয়ে থাকে। তো আজকে কি কি ধরনের পশু পাখি রয়েছে হাটে বিস্তারিত জানবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের অনেক ভালো লাগে। তো সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আজকে ভিডিওটা অনেক লং হতে পারে। তো আজকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মানুষ এবং পশু পাখি রয়েছে হাটে। তো বিস্তারিত ঘুরে দেখানোর জন্য একটু সময় লাগতে পারে, আমরা চেষ্টা করব সব পাখিগুলো দেখানোর জন্য। তো আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু শালিক পাখি রয়েছে। আসলে শালিক পাখি কথা বলতে পারে, আপনারা চাইলে ট্যাম করাতে পারেন, পোষ বানাতে পারেন। এখানে দেখতে পাচ্ছি দুই কোয়ালিটির পাখি রয়েছে, একটি হচ্ছে বাদ শালিক, একটি হচ্ছে জুটি শালিক। তো কোনটা কথা বলে? কথা বলে কোনটা ভাই? কথা কয় কোনটা কথা বলে? কি কথা বলে? এটা কত যাচ্ছ? 1500। এটা মানে সেল হবে নাকি? মাথা শেপটা অনেক সুন্দর দেখা যায়। আর এগুলো কত করে পার পিস? 500 টাকা। লোকেশন কোথায়? টঙ্গী। মোবাইল নাম্বার দেওয়া যাবে? বলো। 0188 600 4027। ধন্যবাদ। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুব চমৎকার হেলদি এবং স্বাস্থ্যবান 2 পিস রিংনেক টিয়া পাখি। আর এখানে দেখতে পাচ্ছি 2 পিস হিরামন তোতা পাখি। এগুলা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা
কথা বলা তো নিতে চান অবশ্যই নিতে পারেন। আর এগুলো আসলে কথা বলে না, এগুলো টেম ব্রিডিং পেয়ার। যারা নিতে চান আপনারা কথা বলে সরাসরি কথা বলে নিতে পারবেন। এছাড়া টঙ্গী বাজারে পাখির হাটে এসে কিন্তু পাখিগুলো দেখে ক্রয় করতে পারেন সরাসরি। সব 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 কি সব সব moyna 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 হ্যাঁ বাবা আইছো বাবা moyna শাওন শারমিন ও শারমিন shaun তো শাওন শারমিন ও শারমিন এই নানার ভক্ত ভাই কত কিল্লা? 1 কিল্লা মধ্যে 4000 বেচলা কত? বাবা বেড়ে গেছিল না মেয়ে লাভবার তো রেডাই অবলান ব্যাপারটা মেয়ে বয়স কেমন? একদম ফুল বয়স, কত যাচ্ছে? 1.5 বছর বয়স। এটার দামটা হচ্ছে 3500 টাকা। 3500 টাকা একদম। না, আর এই পেয়ারটা? এই পেয়ারটা 5000। 5000। ডিম বাচ্চা করাইছেন? ডিম বাচ্চা এখনো করানো হয়নি। আর রানিং বাজিগার গুলো কেমন চাচ্ছেন? 15 টাকা দেন। বাজিগারগুলি 700 টাকা। 700 টাকা জোড়া। আর এখানে অস্ট্রেলিয়ান গুগু এগুলো কেমন চাচ্ছেন? জোড়াগুলি 800 টাকা। 800 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি জিপি আছে, জিপগুলো কেমন চাচ্ছেন? জেপি নিউ এডাল 2500 টাকা জোড়া, আর এডাল জোড়াটা 3500। প্রিন্সগুলো কেমন চাচ্ছেন? প্রিন্সগুলির জোড়া 600 টাকা। লাম্বারের পেয়ারটা? লাম্বার এই পেয়ারটা দাম চাচ্ছি 5500 টাকা। ডিম বাচ্চা করাছেন? একদম কনফার্ম। আর এগুলো প্রিন্স? এখানে প্রিন্স হচ্ছে এগুলি আপনার এক্সিবিশনের জাম্বু, যেটা এটার দাম পড়বে জোড়া 1000। আর এখানে লং টেল আছে, লং টেলটা পড়বে 2500 টাকা জোড়া। জোড়া। আর এগুলো বাজিগার? এই বাজিগারগুলি বয়স কম, এটার দাম পড়বে হলো 500 টাকা জোড়া। 500। এখানে একবারে লাভবাতে চমৎকার কালার। ফিশার, হ্যাঁ ফিশারের মধ্যে এই দুইটা পড়বে হলো নন ফিশার? না, এটা ফিশার। ফিশার? রিংয়ের, হ্যাঁ। এটা 6000 টাকা। ডিম বাচ্চা করাইছেন? এটা না, নতুন করে জোড়া দেওয়া হয়েছে। নতুন। হ্যাঁ। আর নিচে অস্ট্রেলিয়ান গুগু দেখতে পাচ্ছি? নিচে অস্ট্রেলিয়ান গুগুগুলি 800 টাকা জোড়া। আর কি আছে কালেকশনে? আর এখানে এক জোড়া পাইলট আছে। এটা বয়স কেমন? এটা নতুন অ্যাডাল্ট। কেমন যাচ্ছেন? এই জোড়াটার দামটা হচ্ছে 7000 টাকা। 7000। ছেলেমেয়ের কনফার্ম? হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম। মাস্টার পেয়ার? যেভাবে বলছি ভাই ওই সিস্টেমে দিয়ে ভালো থাকে। 700 আর এটা 500। আমার এই যে ফুলালা আছে 3500। দুইটাই নেবেন? কি করছি বাচ্চা? অনেক সুন্দর একটা বিগ সাইজের মরক। ভাই এটা কি মরক বলে ভাই? ফাইটার। ফাইটার মরক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আচ্ছা ভাই, এরা কতটুকু হবে, ওজন কতটুকু হবে ভাই? 3 কেজি ওজন হবে না? আচ্ছা, বয়স কেমন ভাই? 1 বছর। মাশাআল্লাহ, 1 বছর বয়স আমরা দেখতে পাচ্ছেন। কয়েন্সি? এটার দাম কত ভাই দিচ্ছেন? 6000 টাকা দাম তো হয়েছে। মাশাআল্লাহ, এটার দাম হয়েছে 6000 টাকা দেখতে পাচ্ছেন। কয়েন্সি?
গেছে? বিক্রি হয়ে গেছে। তো যারা নিয়েছেন এই ধরনের পাখি অবশ্যই কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রয়েছে, দাম দিয়েছে 5,000 টাকা। এখানে হিরামন এক জোড়া রানিং পেয়ে দেখতে পাচ্ছেন, তো এটা চাইতেছে 6,000 টাকা হিরামন তোতা পাখি। আর নিচে দেখতে পাচ্ছি আমরা এখানে ময়না পাখি রয়েছে, একা একা খেতে পারে এই ধরনের বাচ্চা। এগুলো পার পিস দাম চাওয়া হচ্ছে 8,000 টাকা করে। একা একা খেতে পারে, বয়স 3 মাস প্লাস, একা একা খেতে পারে, সম্পূর্ণ সুস্থ এবং বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক ভালো। আমরা আসসালামু আলাইকুম মালিক ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি এখানে লুটিনো বাজিগার রয়েছে, রেমবো মিউটেশন, এছাড়া ক্লাসিক বিভিন্ন মিউটেশন বাজিগার দেখতে পাচ্ছি। আমরা এদিকে শুরু করি, এগুলো বাচ্চা? হ্যাঁ, এগুলো বাচ্চা। এগুলো কেমন চাচ্ছেন জোড়া? 500 টাকা জোড়া। জোড়া 500 টাকা। বয়স কেমন? এগুলো সব মনে করেন 3.5-4 মাস হয়ে গেছে। 3.5-4 মাস। আর গুগুগুলা? সাদাটা 1000 টাকা আর মাটিটা হলো 800 টাকা। এখানে রানিং দেখতে পাচ্ছি অসংখ্য বাজিগার বাজার রয়েছে। নর্মালগুলো কেমন চাচ্ছেন জোড়া? নরমাল এখানে যেগুলি আছে 700 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত। 1000 টাকা পর্যন্ত। হ্যাঁ। আর লুটিনো? লুটিনো 1200 টাকা জোড়া। 1200। ডিম বাচ্চা করাছেন? হ্যাঁ, ডিম বাচ্চা করা একদম পুরো রানিং। আর কি আছে এখানে যে এই আরেগুলি নিলে একদম 600 টাকা জোড়া। 600 টাকা। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে? হ্যাঁ, 0171 0171 200 200 16 49। 49। লোকেশন কোথায়? মিরপুর কালচি। ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি পাখির জন্য মিনারেল ব্লক, যা ভিটামিন ঘাটতি থাকে, পাখির অনেক সময় ডিম খেয়ে ফেলে, বাচ্চা মেরে ফেলে, সে কারণে ভিটামিন ব্লক খাওয়া অত্যন্ত জরুরি। তো এগুলা কেমন বয়সে বাচ্চাদের খাওয়ানো উচিত? মানে পাখির বয়স কেমন? কম বেশি সমস্যা নাই? 6-7 মাস হলেই খাওয়ানো যায়। 6 থেকে 7 মাস। বাচ্চার খাওয়ানোর সমস্যা আছে? না, বাচ্চারা খাবে সমস্যা নেই। ডিম পাড়া পাখি খাইতে পারে, সব পাখি খাইতে পারে। সব পাখির জন্য ভালো। হ্যাঁ, এগুলা প্যাকেট কত বিক্রি করেন? 20 টাকা প্যাকেট। 20 টাকা। আর যদি পাইকারি নিতে চাচ্ছে, আমি 50 পিস নিব, 100 পিস নিব, সেক্ষেত্রে 15 টাকা পিস। হ্যাঁ। আর এখানে দেখতেছি লুটিনো তোরা বাজিগারি, এটা কি ডিম বাচ্চা করাছেন? একবার করছে। আচ্ছা, কেমন চাচ্ছেন দামটা? জোড়াটা 1200 টাকা। 1200 টাকা। এখানে প্রিন্স পাখি দেখতে পাচ্ছি আমরা, এগুলো কেমন চাচ্ছেন জোড়া? এগুলো রানিং পাখি, ডিম বাচ্চা করা পিস। জোড়া কত চাচ্ছেন? 400 টাকা। 400 টাকা। এখানে রানিং বাজিগার দেখতে পাচ্ছি, এগুলো কেমন চাচ্ছেন? সব 8-9 মাস বয়স। জোড়া কেমন চাচ্ছেন? এগুলো জোড়া 500 টাকা। 500 টাকা। আর এইগুলো? আর এগুলো জোড়া 600 টাকা। 600 টাকা। আর কি আছে আপনার কাছে এ পর্যন্তই আজকে? আচ্ছা, মোবাইল নাম্বার দেওয়া যাবে? 01 73 73 65 65 75 600। লোকেশন কোথায়? লোকেশন মিরপুর 12। মিরপুর 12 কালসি। ধন্যবাদ। আর কোনো আট করেন? হ্যাঁ, এখন 1 নম্বর বাজার মিরপুর একে। হ্যাঁ, মেরা দিয়ে বাজার। মেরা দিয়ে আট করেন? মনে হচ্ছে মেরা দিয়া। আচ্ছা, ধন্যবাদ। আজকে দেখতে পাচ্ছি এখানে রিং নেক একটি টিয়া পাখি, এটা নর নামাদি ভাই? এটা এখনো বলা যাবে না। বয়স কেমন? এই বৈশাখে ট্যাম করা? ট্যাম মানে কি একটু বুঝাই বলেন। কামড় দেয় না, হাতে থাকে। কামড় দেয় না? হাতে পাক নাম্বার কারা আছে? পাক 4 পাক তোলা। আচ্ছা, কত যাচ্ছেন? 4000। চাওয়া দাম নাকি এটা ফিক্স প্রাইস? না, কিছু কম হবে। আচ্ছা, কেউ নিতে চাই মোবাইল নাম্বার দেওয়া যাবে? অবশ্যই। নাম্বারটা বলেন। 017 017 8007 8007 96 96 95। 95। ধন্যবাদ ভাই। তো এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু লাভবার পাখি রয়েছে ভাই। এটা কি ট্যাম নাকি অয়েল? হ্যাঁ ভাইয়া, এখানে টেম। ট্যাম আছে? কোনটা ট্যাম? টেম আছে ভাইয়া, এখানে দুইটাই সুপার টেম। চাইলে এগুলো একবারে সুন্দরভাবে ভিডিও করে দেখিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, বয়স ফ্লাইং টেম, এটা একদম ফ্লাইং টেম, কোনো বয়স? প্রেসার কাটা নাই। বয়স কেমন? বয়সটা একদম নিউ অ্যাডাল্ট, আপনার 4 থেকে 5 মাসের মতো বয়স। কেমন চাচ্ছেন প্রাইস? এগুলি প্রাইসটা হচ্ছে পার পিস আপনার 3500 টাকা। এটা কি চাওয়া দাম নাকি ফিক্স এটা প্রাইস? একদম ফ্লাইং টেম, তো এই জন্য একটু প্রাইসটা বেশি চাচ্ছে আর কি। আপনার রুমে ডাক দিলেও চলে আসে। এখানে তো বাজারের ভিতরে এই জন্য বের করে দেখাইতে পারতেছি। বুঝতে পারছি। এটা রুমে চাইলে ভিডিও কলে দেখা। আর নিচে এখানে 3 পিস দেখতে পাচ্ছি, এখানে 2 পিস। নিচে এখানে 3500 টাকা জোড়া আছে, আবার আপনার 4000 টাকার মধ্যেও আছে। আর এখানে দেখতেছি বাজিগার দেখতে পাচ্ছি, এটা করতেছে হইলো আপনার 5500 টাকা, যেটা অফলাইন। 5500 টাকা। জি। ডিম বাচ্চা করাইছেন? না ভাইয়া, এটা অ্যাডাল্ট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছি বাজিগার, এখানে বাটিকা লোটিনো জোড়াটা 1200 টাকা। আর এলবিনো এলবিনো জোড়াটা যা হচ্ছে আপনার হলো 1000 টাকা। আর
সেম মেডাল বাজিগার এগুলি 500 টাকা জোড়া। আর নিচে দেখতে পাচ্ছি এখানে বাজিগার রানিং এগুলি জোড়া 800 টাকা। 800 টাকা জোড়া। আর অস্ট্রেলিয়ান গুগুগুলো অস্ট্রেলিয়ান গুগুগুলি 800 টাকা জোড়া। আর এখানে দেখতেছি লাভবার দেখতে পাচ্ছি এখানে হোয়াইট কালার একটি লাভবার। হ্যাঁ এখানে হোয়াইট এক পিস লাভবার্ড, এটা 3000 টাকা। এটা মেল না ফিমেল? এটা ফিমেল। আর এই পাশে এখানে আছে একটা রোজির জোড়া, এটা চা হচ্ছে আপনার 4000 টাকা। আর কোনো বাকি আছে? হ্যাঁ আজকে বাজিগার আপাতত এই পর্যন্তই আছে। এখানে দেখতেছি প্রিন্স পাখি রয়েছে। ভাই পর নাকি ট্যাম করে নাকি? ট্যাম বয়স কেমন? 3.5 কত যাচ্ছেন? 4500 3500 টাকা। লাভটা কেমন যাচ্ছে? 6000 টাকা। আর এখানে 3 পিস দেখতে পাচ্ছি, এগুলো জোড়া 5000। আর গ্রে কালার কোকাটেল আর নিচে কোয়েল পাখিগুলো কেমন যাচ্ছে জোড়া? জাবার পেয়ারগুলো আর এখানে ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছি, এগুলো কেমন চাচ্ছেন জোড়া? 1600। বয়স কেমন? আর লুটিনো পেয়ারটা রানিং নাকি? মানবে না কিন্তু। কত যাচ্ছেন? 1200। আর এখানে প্রিন্স দেখতে পাচ্ছি, প্রিন্সগুলো কেমন যাচ্ছে? 500 টাকা। আর রানিং বাজিগার 800। খরগোশ কেমন যাচ্ছে? খরগোশ রানিং খরগোশ 800 টাকা জোড়া। আর নিচেগুলো কি মুরগি বাচ্চা? আমি জোড়া কত এরা? 80 টাকা। আচ্ছা। আর খরগোশের বাচ্চাগুলো কেমন যাচ্ছে? 500 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো কি সেম মেডাল? কত জোড়া? 500 টাকা। এই ছিল আজকে লেউ ভাই পাখি কালেকশন। লেউ ভাই কন্ট্যাক্ট নাম্বার বলে দেন, লোকেশনটা। মোবাইল নাম্বার বলেন। 0179191565830। লোকেশন কোথায়? ধন্যবাদ লেউ ভাই। লেজটা দেখছো কত বড়? বিশাল সাইজ দেখছো? বিশাল সাইজ দেখছো? দেখছো কি সুন্দর ট্যাম, পিস হারাই থাকে। আর লেজটা দেখছো? লেজটা লেজটা কত বড় দেখছো? কি ধরেন বললাম, সোজার ধরেন না, পাখিটার লাগে ভালো দেখা যায়। আরে সোজা করেন এইদিকে, এই আমরা সকালে ছোট না, এই তো তা আমার চেহারা ফুল লাগবে না, ওই তো এবার চেহারা ফুল করেন তাহলে বুঝবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক পিস চন্দনা টিয়া পাখি রয়েছে, সম্পূর্ণ ফুল টাইম। কথা এখনো শিখে নাই, কথা বলতে চায়।
একা একা খেতে পারে। দাম চাচ্ছি অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা। খুবই চমৎকার, বিগ সাইজ দেখতে পাচ্ছেন, বিগ সাইজ, খুবই চমৎকার। ফুল টাইম বডি বিজনেস অনেক ভালো, যারা নিতে চান হাত দিয়ে খেয়ে দিতে পারবেন, অনেক ভালো বডি বিজনেস। দাম চাচ্ছি 16,000 টাকা, অনলি 16,000। যারা টাইম করে নিতে চান একা একা খেতে পারে, কথা বলার সময় এখন, দাম চাচ্ছি অনলি 16,000 টাকা। চন্দনা টিয়া পাখি, চন্দনা টিয়া পাখি। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলে এখন নতুন জয়েন করেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য সারা বাংলাদেশে থেকে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং পাখি ক্রয় বিক্রি করে থাকি। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ, খুবই চমৎকার কালেকশন, বাংলিশ, ইংলিশ, জাপানি, ফ্রেঞ্চ, লাভবার্ড, বার্জিগার। ভাই কেমন আছেন? ভালো আছে না? এগুলো কি জাপানি? বয়স কেমন? জোড়া কত করে যাচ্ছেন? হ্যাঁ, 2500 টাকা। আর এই প্রিন্সগুলো? প্রিন্স আর লাভবার্ড 5,000 টাকা। আর অস্ট্রেলিয়ান গুগু কেমন বিক্রি করতেছেন? আর এখানে প্রিন্স দেখতে, বেঙ্গল দেখতে পাচ্ছি, এগুলো কেমন? এগুলো কি ইংলিশ? আচ্ছা, ইংলিশগুলো জোড়া কত যাচ্ছে? আর বাংলিশ 3,000। আর এই রেম্বুটা? আর নর্মাল বাজিগার কেমন কেমন যাচ্ছে? মোবাইল নাম্বার দেন। 0185 37 1283। লোকেশন কোথায়? মিরপুর কালচি রোড। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম মালিক ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। রোদ একটু বেশি ভাই? ভাই রোদ ভাই অনেক রোদ। বেচারে কেমন করছেন? মোটামুটি মোটামুটি করছি আলহামদুলিল্লাহ, ভালো। হ্যাঁ, যাক। তো আর তো খাজনা নেওয়া হয়? হ্যাঁ, খাজনা নেওয়া, খাজনা? হ্যাঁ হ্যাঁ, খাজনা। যে পাখি বিক্রি করে তাতে তোর খাজনা, যে কিনে তত খাজনা নাই। কেমন খাজনাটা? খাজনা আমাদের কাছে 300 টাকা নেয়। মানে বিট লিটার 300, আর এমনি ধরো শতকরা 15%। মানে একটু বুঝায় কর, অনেকে বুঝে না। শতকরা যদি 100 টাকা বিক্রি করা হয় তাহলে 15 টাকা দিতে হয়। আর 1,000 টাকা 150 টাকা, 150 টাকা। অনেকে তো বুঝে না, পার্সেন্টেজ বুঝে না, সেই কারণে এই হাটে আসতে গেলে এইটাই নিয়ম। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি একজন ডায়মন্ড রানিং পেয়ার দেখতে পাচ্ছি। এটা মনে হচ্ছে ছেলে, হ্যাঁ? আর এটা মেয়ে, ম্যাডাম ফিমেল, এটা মেল। জি। কত যাচ্ছেন? জোড়াটা হলো 1500 টাকা যাচ্ছে। 1500 টাকা। আর এখানে 4 পিস বার্জিগার দেখতে পাচ্ছি, এগুলো রানিং পেয়ার। রানিং পেয়ার কেমন যাচ্ছেন জোড়া? এগুলো হলো 800 টাকা, এটা হলো 700 টাকা। আচ্ছা, 700 আর 800। আর এখানে কি এগুলো সেমি মেডাল? হ্যাঁ, এগুলো সেমি অ্যাডাল্ট বাচ্চা আছে। এগুলো হলো 400 টাকা, 500 টাকা জোড়া। 400 থেকে 500 টাকা। আর নিচে যে গুগু দেখতে পাচ্ছি, এগুলো কেমন? সাদাগুলি 1000 টাকা, আর পাঁচটা কালোগুলি 800 টাকা। 800 টাকা। পাইট জোড়া আছে না সিঙ্গেল? পাইটটা সিঙ্গেল। এটা নর না মাদি? নর। কনফার্ম? জি। এটা কত যাচ্ছেন? নরটা 400 টাকা করে দিয়ে দিই। 400 টাকা। আর এখানে বার্জিগার দেখতে পাচ্ছি অনেক ধরনের, অনেক কালারের। হ্যাঁ, এখানে বিভিন্ন নিউট্রিশন আছে, র্যাম্বো আছে, লোটেনো আছে, অ্যালবিনো আছে, কিমিনো আছে। রেম্বুগুলো কেমন যাচ্ছেন? র্যাম্বোগুলি আপনার 1000 টাকা জোড়া। আর পাইটগুলো বি পাইট? পাইটগুলি ওগুলি 800 টাকা করে দিয়ে দিব। লুটেনো আছে? হ্যাঁ, লোটেনো আছে। আর ক্রিমিনো কেমন আছে? ক্রিমিনো কালার? ক্রিমিনো কালার? কিমিনোগুলি 1000 টাকা জোড়া। অ্যালবিনো? অ্যালবিনো হলো 1000 টাকা জোড়া। 1000 জোড়া। আর কোনো বাকি আছে? জি না, আর কোনো এখন আপাতত। এই পর্যন্ত আপাতত আজকে? জি জি কেউ যদি আপনার কাছে নিতে চায়, মোবাইল নাম্বার দেওয়া যাবে? জি জি। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। 0171 0171 200 200 16 49। 49। লোকেশন কোথায়? মিরপুর কালচি। মিরপুর কালচি। সারা বাংলাদেশে ডেলিভারি দেন না ঢাকার ভিতরেই? টাকার ভিতরে দিয়ে দিন। ঢাকার ভিতরেই? জি। ক্যাশ অন ডেলিভারি? জি জি। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, চমৎকার পাখির কালেকশন এখানে দেখতে পাচ্ছি আমরা। বেঙ্গলি, বার্জিগার এবং এখানে বেশ কিছু জাপানি রয়েছে। ভাই জাপানিগুলো পেয়ার আছে? বয়স কেমন ভাই? নিউ অ্যাডাল। কেমন জোড়া যাচ্ছেন? 3000 জোড়া। আর পিনগুলো কেমন যাচ্ছেন? 800 জোড়া। আর অস্ট্রেলিয়ান গুগু কেমন যাচ্ছে জোড়া?
আর এখান থেকে কিছু বেঙ্গল রয়েছে, প্রিন্স রয়েছে। চকো বেঙ্গল কেমন চাচ্ছেন জোড়া? 500 টাকা। আর প্রিন্সগুলো একই প্রাইস। আর এখানে এক জোড়া লাভবা দেখবে, এটা কি জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল? বয়স কেমন? কত যাচ্ছেন দাম? 4500 টাকা। আর ডায়মন্ডটা কেমন আছে জোড়া? ডায়মন্ডটা 1000 টাকা। আর বার্জিগার 4000 টাকা ইংলিশ প্লেয়ার। ইংলিশ প্লেয়ার 4000 টাকা। আর নরমাল বার্জিগার এগুলো মাত্র কত? 800 টাকা। গুগুর প্যাটটা 700 টাকা। আর এটা কি ভাই? ভাই এটা কি হ্যান্ড ব্রিং? এটা কি হ্যান্ড ব্রিং? কি কি বাকি খাওয়ান যায়? কোকাটেল, বাজিগার। এর পরিমাণ কতটুকু? 200 গ্রাম। কত করে বিক্রি করেন? 150 টাকা। আপনার লোকেশন কোথায়? লোকেশন কোথায়? কন্ট্যাক্ট নাম্বার বলেন। 0185 7 1283। আপনার খামারে আরো কি কি বাকি আছে? এখানে যা আছে তাই। কোন হাট করেন? মিরপুর 13 টঙ্গী। মিরপুর 1 করেন না? মিরপুর 1, মিরপুর 13 আর টঙ্গী। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম নুরু ভাই, কেমন আছেন? আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভালো নাই কেন ভাই? বেচা কিনা নাই। আমি তো পাখি কম ভাই, কি বেচেন করবেন? পাখির আনবো কার লাগে? আপনার লাগে আনবো, আপনি তো নিতে আসেন না। এখানে পাখি আনবি আমার তো 5টা, আমি কি 50 টাকা দিয়ে দিব? ভাই যে হিসাবে দ্রব্যগুলো দাম বেশি, বাকি কেমনে কিনো ভাই? মনে হয় পাখি থাকবো না। পাখির দামও কম, কিন্তু পাখি টানে না, কাস্টমার নাই। টানবো কেমন? আগে খাবার না শখ? আগে খাবার না শখ? আরে খাবার নেয়া, আগে পেটে বাদ দিব না মাঝে শখ করবো? আগে পেটে ভাত দিব, তাহলে শখ পরে পেটে বাদ দিত নাই। পেটে ভাত না থাকলে কি সব মিটান দেবো? তাহলে বিদ্যুৎ দাম বেশি, গ্যাসের দাম বেশি, গাড়ি ভাড়া বেশি, আমি পারি না আমরা পাখি দাম বাড়াইতে। চালের দাম বেশি। আচ্ছা যাই হোক, এখান দেখতে পাচ্ছি রানিং বেশ কিছু বার্জিগার রয়েছে, অ্যালবিনো রয়েছে। আর কি পেয়ার পেয়ার কত যাচ্ছেন? জোড়াটা দাম চাচ্ছি ভাই 800 টাকা। আর এগুলো? আর এগুলো 600 টাকা জোড়া। 10 টাকা। এই পেয়ারটা আর কোয়েল বাকি খাবার লাগে। আর এর মনে কেমন যাচ্ছেন? কত করে? 1500। জামার পেয়ারটা? জামার পেয়ার দাম চাচ্ছি আপনার 3000। কোনটা 3000? হোয়াইটটা? ওইটা আছে 3500। কোনটা 3500? সিলভারটা? গুগু কেমন যাচ্ছেন? গুগু 800 টাকা জোড়া ভাই। বয়স কেমন? রানি ডায়মন্ডটা কেমন রানিং? এগুলো রানিং? এমনটা 1200 টাকা জোড়া রানি। আর কি আছে ভাই? আর কিছু না, একটা আপাতত টিয়া ময়না শালি কিছু নাই? রেডি আমি বেশি না। বেছেন না? না। দেখবো কিন্তু, আপনি চেক দিবেন। দেখবো কিন্তু। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার লোকেশন কন্ট্যাক্ট নাম্বার বলেন। আব্দুল্লাহপুর কোটবাড়ি, কন্ট্যাক্ট নাম্বার বলেন। 0195 095 77 77 99 99 819। 819। নাম কি আপনার? নাম কি? নুরু। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে? সব আছে, কোন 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 হাট করেন? সবারই করি ভাই। নাম বলেন। মিরপুর 1, হ্যাঁ। কালসি, কালচি কোন জায়গা এটা? লালমাইকা। কোন জায়গা? জায়গা নাম কোন? মিরপুর, মিরপুর লালমাইকা। লালমাটি হাট। কালসি যায় নামলে বললো আমি লালমাইকা যাবো। আচ্ছা। রিক্সা 15 টাকা ভাড়া নিবো, বাজার প্রোগ্রাম আছে। ভাড়াটা আমরা দিয়ে দেন। দিয়ে দিলাম। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, এখানে 2 পেয়ার জাপানি দেখতে পাচ্ছি। ভাই এগুলো বয়স কেমন কবির ভাই? 3 বাচ্চা করা ভাই। জোড়া কত যাচ্ছ? 3000 করে। আর কোনো বাকি নাই আজকে? না ভাই, না সেল দিয়ে দিছো? সেল দিয়ে দিচ্ছি। বাসা কি কি বাকি আছে? আর কোনো বাকি নেই বাসায়। বিক্রি বন্ধ? যাবা টাকার? কন্ট্যাক্ট নাম্বার বলো। 016 016 46 46 98 98 13 13 16। লোকেশন টঙ্গী আব্দুল্লাহপুর। মাশাআল্লাহ, এখানে অ্যালবিনো জোড়া দেখতে পাচ্ছি। ভাই বাচ্চা কটা? 5টা। কত যাচ্ছেন? 3000 টাকা। খাঁচা সহকারে নাকি? হ্যাঁ ভাইয়া, শুধু পাখি আর বাচ্চা? হাড়িটা ফ্রি? আরে দেবো। আর গুগুটা কেমন যাচ্ছেন? চাচ্ছি 1000 টাকা। বয়স কেমন? আর জামা কেটে পেয়ার নাকি সিঙ্গেল সিঙ্গেল? পেয়ার কোনটা ছেলে কোনটা মেয়ে? 2500 টাকা। ছেলে কোনটা কোনটা মেয়ে? সাদাটা ছেলে, কালোটা মেয়ে। বয়স কেমন? 8 মাস। 8 মাস। ডিম বাচ্চা করো নাই? না, এখন মজা করে। এগুলো কার আপনার? বেঙ্গলি কেমন যাচ্ছেন? শখে বেঙ্গলি 600 টাকা জোড়া চাচ্ছি। আর হোয়াটটা একই? হ্যাঁ, আর এখানে কটা বাচ্চা? 3টা বাচ্চা। চাচ্ছি একটা দিন। আচ্ছা, এটা কত যাচ্ছেন? এটা 3000 টাকা। লোটিনো। 3000 টাকা। হ্যাঁ, ক্রিমিনো কালার। আর ডায়মন্ড গুলো কেমন যাচ্ছেন? ডায়মন্ড 1500 টাকা। ভাই লোকেশন কোথায় আপনার? আপনার লোকেশন
কোথায়? নম্বর চেকো আপনি কোন হাট করেন? কোন হাট করেন? টঙ্গি হাটি নন হাট করেন? কন্ট্যাক্ট নাম্বার দিবেন নিয়ে আসে ফোন দিয়ে? সরি মোবাইল নাম্বার দিবেন বলেন। 01716 0716988 212 ভাই নামটা কি? মোহাম্মদ সজীব। ধন্যবাদ সজীব ভাই। ওই পাখির ব্যাপারে উকিল পাখি আমার বন্ধুর সাথে বলছি ভাই তাহলে নিয়েন না ভাই বাদ দেন ভাই বাচ্চা না আমি মাশাআল্লাহ আমরা চলে আসলাম আরেক বাইরের পাখি সেটআপে। বাইরের পাখি কোন পর্যন্ত? এই পর্যন্ত। বাজিগার গুলো দেখতে পাচ্ছি চমৎকার কালার। পিস 300 টাকা। বয়স কেমন ভাই? রানিং বিয়ার। আর ডায়মন্ড অস্ট্রেলিয়া ঘুরে কেমন যাচ্ছেন? বয়স কেমন? আর এখানে লুডিনে এক পিস কোকাটেল দেখতে পাচ্ছি এবং 3,500 সিনেমার পাল 7,000 আর ফ্রন্ট কালার দেখতেছি ফ্রন্ট গ্রে আর গ্রে গুলো 2,500 আর এখানে বেঙ্গলি দেখতে পাচ্ছি চকে বেঙ্গলি এগুলো কেমন প্রাইস চাচ্ছেন? এগুলো 300 টাকা করে জোড়া। জোড়া 300 করে। হ্যাঁ সেলেমা দোকান করে দিবেন। আর প্রিন্স গুলো কত? প্রিন্স একই দাম। হ্যাঁ আর এখানে এক জোড়া এ পর্যন্ত। হ্যাঁ হট কালার জামা দেখতে পাচ্ছি জামাগুলো কেমন যাচ্ছেন? 2,000 টাকা জোড়া। নিউ অ্যাডাল। আর ব্ল্যাকগুলো 2,000। ডায়মন্ডটাও কেমন যাচ্ছেন? 1,000 টাকা জোড়া। লোকেশন কোথায় ভাই? মিরপুর 12। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ এখানে বেশ কিছু বার্জিগার দেখতে পাচ্ছি আমরা। ভাই এগুলো কেমন যাচ্ছে জোড়া? সব মাদি রানিং মাদি এগুলা। কত যাচ্ছেন পিস? পার পিস 350 টাকা। আর এটা কি পেয়ার? এই পেয়ার এটা কেমন যাচ্ছে? 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া। আচ্ছা আর এইখানে বাচ্চা? এটা আমার না, এটা যে ভাইয়ের কাছে আর কি কি বাকি আছে? আছে আপনার যে প্রিন্স আছে, বেঙ্গলি আছে, পাখি আছে। ভাইয়ের বাসা কোথায়? মিরপুর 1-এ। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে। বলেন 01307 01 01307 138052। নাম কি ভাই? আনোয়ার। ধন্যবাদ আনোয়ার ভাই। সুপ্রিয় দর্শক আজ কিন্তু হাটে বেশিরভাগ বাজিগারি পাখি গুগু পাখি রয়েছে বেশি অন্যান্য পাখির চেয়ে তুলনামূলক বাজিগারি পাখি বেশি আজকে হাটে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে। ভাই 1200 টাকা একটা আর ওটা 1000। সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা এই মুহূর্তে চলে আসলাম আমাদের জুয়েল ভাইয়ের পাখির সেটআপে। তো এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পাখি রয়েছে পশু পাখি জাপানি বাজিগার এবং লাভবার্ড কোকাটেল এছাড়া জাবা রয়েছে একজোড়া জিপি রয়েছে। ভাই জিপিটা বয়স কেমন? একদম অ্যাডাল্ট পাখি ভাই, একদম ফুল বয়স। কেমন যাচ্ছেন? এটা 3500 টাকা চাওয়া হচ্ছে ভাই। আর এখানে একজোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি এটা বয়স কম ভাই না, দুইটা দুই নিউট্রিশন তো। এটা পার পিস 1500 টাকা ভাই। 1500 পার পিস। আর এখানে নিচে দেখতে পাচ্ছি একজোড়া এটা আপনার ক্রিমিনোটা ফিমেল আর অ্যালবিনোটা হচ্ছে আপনার মেল। কত যাচ্ছেন? এই দুইটা দাম চাওয়া হচ্ছে ভাই 5000 টাকা। 5000 টাকা। আর নিচে এখানে এখানে একটা জোড়া আছে বাইডের জোড়াটা, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে ভাই 6000 টাকা। এখানে বাজিগার দেখতে পাচ্ছি এগুলো কি বাচ্চা? বাজিগার এগুলি ফুল বয়সের পাখি ভাই, একদম ফুল বয়স। এখানে পার পিস আপনার বিভিন্ন কোয়ালিটির উপর আছে তো, এখানে পার পিস 400 থেকে শুরু করে আপনার 600-700 টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে। এটা কি ভাই বিক্রি হয়ে গেছে? এখানে না ভাইয়া বিক্রি হয় না, এটা রেখে দিচ্ছে আলাদা, এটা এখানে খাচ্ছে। এটার দাম পড়বে 4,000 টাকা। আর সিঙ্গেল এটা? সিঙ্গেল এটা আপনার অ্যালবিনো সাদার ভিতরে, এটা পড়বে হলো আপনার 3,000 টাকা। এটা নর না মাদি? আপনার মাত্র। আর এখানে বাজিগার দেখতেছি এগুলো কেমন যাচ্ছেন? এগুলি বয়স কম ভাই, 500 টাকা জোড়া। এখানে লাভবার দেখছি 4 পিস। হ্যাঁ এখানে পিওর জোড়া জোড়া আছে, আপনার লোটিনোটার জোড়া আছে, গ্রিনটাও জোড়া আছে। এগুলি জোড়া দাম চাওয়া হচ্ছে আপনার 6,000 টাকা। আর এগুলো বাজিগারগুলো? বাজিগারগুলো এখানে ফুল বয়সের, এখানে কিছু ফেলো আছে, কিছু নর্মাল আছে। এগুলি পার পিস 350 থেকে 400 টাকার মধ্যে নিতে পারবে। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন? ছেলে মেয়ে অবশ্যই কনফার্ম করে দেবে। আর এখানে কোকারও দেখতে পাচ্ছি পাইটেও যাচ্ছেন? এখানে পাইপগুলি চাওয়া হচ্ছে আপনার 3,500 টাকা। ফন এবং সিনামন পড়বে 3,000 টাকা পার পিস। আর উপরে দেখতে পাচ্ছি আমরা এখানে জাবা রয়েছে, আবার 2,000 টাকা জোড়া চাওয়া হচ্ছে, আর ওখানে সাথে কিছু কম রাখা যাবে। লুটিন আর এলবিনো জোড়া? লুটিনো পড়বে 1200 টাকা আর এলবিনোটা পড়বে 1,000 টাকা। অ্যাডাল্ট পাখি একদম
এখানে কি রানিং এটা? না ভাইয়া, এটা নিউ অ্যাডাল্ট পাখি ভাই, একদম 5 থেকে 6 মাস বয়স। এগুলি নিলে ভাই পার পিস 3,500 টাকা করে দাম চাও। 7,000 টাকা জোড়া? আপনার লোকেশন কোথায়, কিভাবে আসবে? বন্ধুরা, আমার যে পাখিগুলি আপনারা দেখলেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার লোকেশনে এসে নিয়ে যেতে পারেন এবং মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে পাখির ভিডিওগুলো দেখে আমাদের নিতে পারবেন। আমার লোকেশন টঙ্গী চেনাগালি। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজের একজোড়া কোকাটেল পাখি রানিং পেয়ার। দাম চাচ্ছি একদম 10,000 টাকা, একদম 10,000 টাকা। লুটিনের রেডাই দেখতে পাচ্ছেন, লুটিনের রেডাই মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি মান সম্পন্ন। দেখতে পাচ্ছেন কোকাটেল পাখি, লুটিনের রেডাই। মাশাআল্লাহ, এটা কি ডাক পাখি ভাই? বয়স কেমন? বয়স কেমন? বয়স বয়স কয় মাস? জোড়া নাকি? জোড়া। হ্যাঁ, এবার চিনার উপায় কি একটু যদি বলতেন? কিভাবে চিনে? কত যাচ্ছেন? 1600। আরে কি তিলা গুগু? শালিকটা কি? টিকিয়া। বয়স কতদিন? কত যাচ্ছেন দাম? 800 টাকা। আর তিলা গুগু? 1200। কি কত যাচ্ছেন? 4,000। বাচ্চা নাকি দুটো রানি? কত করে জোড়াটা? জোড়া কত? 2,000 টাকা একদম নাকি? করা যাবে। আর এর গুগু কত যাচ্ছেন? গুগু আর জোনার। আর এই সুরকিটা? আর এই যে শালিকের বাচ্চা আর 600। আর এগুলো কি আছে বাচ্চা? কত জোড়া ভাই? 80 টাকা। এগুলো কি আসে বাচ্চা? জোড়া কত? মোবাইল নাম্বার দেন। 082 663 8826। কোথায়? এগুলো কি বাচ্চা লিক? বয়স কেমন? 1 মাস। কত যাচ্ছেন? 800 টাকা পিস। এগুলো কি বাচ্চা লিক? এগুলো কত করে? এগুলো কি জুটি শালিক? এটা বাদ। হ্যাঁ, কত লাগলো জোড়া? 800 টাকা পিস। আমরা চলে আসলাম এই মুহূর্তে মাহিম ভাইয়ের পাখির সেটআপে। তো মাহিম ভাই কেমন আছেন? অনেকদিন পরে আজকে টঙ্গী বাজারে দেখলাম। আচ্ছা, যাক, আল্লাহর কাছে শুকরিয়া যে সুস্থ আছেন বর্তমানে। তো ভালোই আছেন? হ্যাঁ, আচ্ছা। এখানে দেখতে পাচ্ছি আমরা লাভবাট দেখতে পাচ্ছি। লাভবাট কোনটা কেমন একটু বলবেন? 5,500 অফলাইন। 5,500। 4,500 টাকা। আর এখানে 6,000 রানিং পেয়ার। 5,000। আর এটা? আর এটা চাচ্ছি 4500। আর এই জায়গায় আমরা চাচ্ছি আপনার 10,000 জোড়া। ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করবো। এগুলো তো ডিএনএ লাগে না, কালার দিলে চেনা যায়। আচ্ছা। আর এখানে কোকাটেল 2 পেয়ার। রুটিনে 7,000। বয়স কেমন? বয়স হচ্ছে 1 বছর। আর এই এটা 6,500। এটা বয়স কেমন? এটা 1.5 বছর। আর এটা কার? এটা কি ময়না বাচ্চা? হ্যাঁ, ময়নার বাচ্চা। এটা কত যাচ্ছেন? বয়স কেমন? বয়স 2 মাস 2.5 মাস।
আচ্ছা এছাড়া কি আপনার দোকান আছে বা পাখি খামার আছে? ভাই আমার খামার আছে, কোথায়? সব আছে আপনার ঢাকা মিরপুর আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের পাখি ক্রয় বিক্রি করা দরকার অবশ্যই স্ক্রিনের নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবেন। যাদের ফোন আমি ধরতে পারি না অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে লগ দিয়ে রাখবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। অনেক সময় অনেক কাজে থাকি সেখানে ফোন ধরতে পারি না, তারা অনুগ্রহ করে রাগ করবেন না। অবশ্যই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার লগ দিয়ে রাখবেন, আমি ইনশাল্লাহ সময় মতো উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।